লেখাপড়া যাই কিছু করছি, এখন আমার গরুর প্রতি খুব আকৃষ্ট ছিল, কিন্তু এখন আমার জায়গার স্বল্প জায়গার কারণে আমি পারতেছি না। আমি আরও 2টা গাভী কিনতাম। আপনি জায়গা কিনে আরো কি বড় করার চিন্তা ভাবনা করছেন কিনা? জায়গা হইলে যদি প্লেস জায়গা থাকে আমার, তাহলে আমার এই বাড়িরই পুরোটা আমি খামার দিতাম। 6টা গাভী কিনে একটানা 6টা গাভী কিনতাম, আমি ড্রেন লাগাই দিতাম, পানি চলে যেত। মানে এটা আপনার ইচ্ছা এটা আমার ইচ্ছা যে আপনি গাভীর পাশাপাশি আমি 2টা প্লট করতাম, আর নিজে থাকতাম না, 2টা প্লট করতাম। সামনে করতাম সার, পিছে থাকতো গাভী। এখন 4টা গাভী থাকলে 6টা সার থাকলে ওই 6টা গাড়িতে উঠতো। গায়ের খরচ দিয়ে সার উঠে দিত। ওই সার 6টা গাড়িতে বছর 6 লাখ খারিত, 6 লাখ খারিত। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি ঠুলঠুলিয়া গ্রামে, যা ড্যামরায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাড়ির পাশে, একদম থাকার ঘরের পাশে ওনারা একটু ঝুপড়ি ঘরের মতো করে একজন নারী উদ্যোক্তা গরু লালন পালন করেন। উনি কিভাবে এটা করেন, বাচ্চা কাচ্চা এবং সংসার সামলিয়ে কিভাবে এই গরু লালন পালন করেন, কোনো আইন উন্নতি করেছেন কিনা, সব বিষয়গুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা জানবো তার কাছ থেকে কিভাবে উনি সফল হলেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? জি ভালো আছি। আচ্ছা আপু, আপনার নাম কি? আমার নাম সঞ্জিদা সুলতানা। সঞ্জিদা সুলতানা। জি। আচ্ছা আপু, আপনি দেখতেছি আপনার এই 2টি গাভী মনে হচ্ছে। হ্যাঁ 2টি গাভী, 3টা ছিল, একটা বিক্রি করে ফেলছি। বিক্রি ওই করেছেন? গোয়ালে জায়গা হয় না, এই জন্য গাভীন ছিল আর কি। জায়গা ছোট্ট যে কারণে বিক্রি করতে জায়গার হচ্ছে। কারণে বিক্রি করে 2টি গাভী পালন করা যাচ্ছে। হ্যাঁ 3টা কষ্ট হয়ে যায়, 3টা কষ্ট হয়ে যায় ভিতরে। 3টা কষ্ট হয়ে যায়? কষ্ট হয়ে যায়, এই জন্য ই করে লাইছি, বিক্রি করে দিছি। বিক্রি করে ফেলছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে গাভী পালন করছে, বাচ্চাও তো আছে? হ্যাঁ, এই যে 2টার সাথে 2টা আজকে 2-3 মাস ধরে বিক্রি দিয়েছে। 2-3 মাস ধরে বিয়েছে, 2টার সাথে 2টা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে গাভী পালন করার কতদিন ধরে? গাভী পালন করি 7-8 বছর ধরে। আচ্ছা, এই সংসারে আপনার কতদিন? আমার সংসারে 15 বছর। 15 বছর এই সংসারে আসছেন? হ্যাঁ। বাপের বাড়ি কি কাছাকাছি? হ্যাঁ নদীর ওই পার, পশ্চিম গাঁও। নদীর পারে। এই যে বাপের বাড়ি থাকতে কি কোন সময় গরু পালন করছেন? মানে পালছে, আমার আব্বু পালছে, কিন্তু আপনি ই করেন নাই? আমরা তো তখন লেখাপড়া করছি, এই গরু বাছুর তো তখন ধরা জানে। এই যে শ্বশুর বাড়ি এসে গরু পালন করতে হলো, এটি কেমন আসলে? পালি শ্বশুর বাড়িতে অনেক ভাগ্য আছে, আল্লাহ রাখছে, অনেক সংসারের ইয়ে করতে হয়। নিজের সংসারে নিজে পালন করে, অন্যর তো না। এই জন্য আচ্ছা আচ্ছা, সংসারের উন্নতির জন্য চেষ্টা করতেছেন। আপনার কয় ছেলে মেয়ে? 2 ছেলে। 2 ছেলে? হ্যাঁ। ছোট ছোট? না, বড় ছেলে 9-এ পড়ে, আর ছোটটা 5 বছর মাদ্রাসায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে আপনি শ্বশুর বাড়ি বা নিজে, শ্বশুর বাড়ি বলা যাবে না এখন, নিজের বাড়ি। নিজের সংসারে নিজে গরু পালন করেন। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে এই যে গাভী পালন করছেন আপনি, 2টি গাভী, এটি কতদিন আগে কিনছেন, কিভাবে শুরু করলেন, এটি সম্পর্কে জানেন? শুরু করছি ভাই, আমি আগে হাড় বাছুর পালছি, হাড় বাছুর পাইলে তখন সঞ্চয় করছি। ওর আব্বু চাকরি বাকরি করছে, দোনটায় মিল করে দেশ করে ই করছি আর কি। একটা গাভী কিনছি তখন, একটা গাভীর থেকে পরে আদায় করে আরেকটা গাভী কিনছি। আচ্ছা, ষাঁড় গরু শুরু করেছেন? হ্যাঁ, ষাঁড় গরু দিয়ে শুরু করছি। একটা কথা জানতে চাই, 5-6 বছর ষাঁড় গরু পালছি, তখন ষাঁড় গরু দিয়া কিছু পুঞ্জি করে, তার আর নিজের সংসার আদায় করে চাকরি করে ও হিসেবে, তখন আদায় করে মিলাই জিলাই একটা গাই কিনলাম। গাই কেনার পরে তখন আবার আদায় করে আরেকটা কিনলাম। গাভী কতদিন এলো? গাভী 7 বছর এলো। কোনটা লাভ বেশি, ষাঁড়ে না গাভীতে? ষাঁড়ে দেখা যায় একসাথে বছরে সংসারে থেকে ই করে খরচ করে সারা বছর একবার টাকাটা আসে। এখন গাভী মনে করে সংসার চলে, আমার মাস যায়, আমার বিকেলে দুধ দিয়ে সংসার চলে, সকালে গরুর খাবার চলে যায়। আল্লাহর বাছুরটা থাকলে বাছুর বেঁচে থাকলে লাভ আছে, টাকা পাওয়া যায় এক মুঠে। বছর শেষে বাছুরের লাভ, হ্যাঁ। আর সারা বছরে প্রতিদিনের সংসারের হাল ধরছে এই 2টি গাভী। আমরা বলতে পারি যে 2টি গাভীতে আপনার সংসার হাল ধরছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ছেলে লেখাপড়া করাইতেছি, আমার সংসার চলতেছে, আবার কিছু আদায়ও করতেছি। কত কেজি দুধ আসে এই গাভী থেকে? আসে 12-13 কেজি আসে সকালে, আর বিকালে আসে 5-6 কেজি। টোটালে 18-19 কেজি। হ্যাঁ। এই 18-19 কেজি দুধ কি ঘরে থেকে বিক্রি হয় নাকি কোথায় বিক্রি করতে হয়? সকালে গোয়ালে দিয়ে দিছি, বিকালবেলা আমরা এই যে রোজ দেই। সকালে গোয়ালে নিয়ে যায়? হ্যাঁ, সকালে গোয়ালে কত করে? গোয়ালে 5-50 টাকা দেয়। 55 টাকা? হ্যাঁ, আর বিকালে 70 টাকা বেশি। 70 টাকা। তো সকালে যদি এরকম গোয়াল ছাড়া নিজে বিক্রি করলে ওই লাভবান যে বেশি হবে? বলতাছি যে নিজেরটা নিজেই করো, তাহলে নিজে আরো একটু আয় হইতো। আয় হতো না? হ্যাঁ, প্রায় 15 টাকা পার কেজিতে? পার কেজিতে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এবার জানতে চাই গরু পালন সম্পর্কে, কিভাবে গরুর খাবার দেন, কি খাবার দিচ্ছেন, কিভাবে? গরুর খাবার এই যে ঘাস খেত করি, ঘাস খেত রেহালুই, ঘাস খেতে ঘাস ই করে সার টার দিয়ে আবার ঘাস লাগে ই করে খের রাখি, ভুসি। কি গরুদের দেখলাম খাবার দিচ্ছেন, এটা কি ঘাস? এটা কলমি। কলমি ঘাস? হ্যাঁ, ঘাস খেত। এটা খাওয়ালে কোনো ক্ষতি নাই? না না, ক্ষতি নেই। উপকার কি মানে বেশি? এটা খাইলে ভালোই, মানে এডি এখন নাম দিকে চলতেছে আর কি, এদিকে এই খাবারটা এদিকে বেশি। এই গরু পালন কি ভাই কি কোনো হেল্প করে আপনাকে? ও আপনার ভাই তো করে, হ্যাঁ? ঘাস আনে, এই তো সবকিছু করে। আমি ঘাস আনে, কিন্তু আপনি দেখতেছি খাবার আপনি দিলেন। খাবার ও বাসায় নাই দিয়ে গরু খাবার আনতে গেছিল। ভাই আর কি করেন? এই এখন বর্তমানে 2 মাস ধরে দোকান আছে, দোকানে বসে আর এই যে গরু দেখে শোনা। দোকানে বসলে দোকানের সময়টা তো আপনাকে দেখতে হয়, তার মানে ভাই দেখে গাছটা চলে, মানে বেশি সময়টাই আপনাকে দিতে হয়। চলুন আমরা সেই নারী উদ্যোক্তার হাজবেন্ডের সাথে একটু জানবো, তিনি এই খামারে বা গরু পালনে কিরকম সহযোগিতা করছেন সে বিষয়ে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার নামটা একটু জানতে চাই। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আচ্ছা জাকির ভাই, আপনাদের এই যে ভাবির কাছ থেকে শুনলাম এই গরু সম্পর্কে কিভাবে লালন পালন করেন, এই বিষয়ে আমি জানতে চাই। আপনিও এই গরু দেখাশোনা করেন, বলছে যে ভাইও দেখে, আসলে আপনি কতখানি দেখেন বা গরু কিভাবে আপনারা পালন করেন? আমি ঘন্টা 2-1 এর বেশি দেখতে পারি, মানে ঘাস যেই ঘাট দূর দূর দূরান্ত থেকে বন্ধের থেকে ঘাস কাটতে হইতো, মাঠের থেকে ঘাস কাটে আনতে হয়। মহিলা মানুষ যেতে পারে না, যার জন্য আমার 2-1টা পোজা ঘাস কাটে দিতে হয়, আর বাকি সময়টা আমি দোকানে করে থাকি। বাকি সবটা জমা থাকেন, শুধু ঘাসটা কেটে দেন, শুধু আর ঘাসটা বাকি দেখাশোনা গরুর সব ভাবে কি করতে হয়? সব করতে হয়, মানে হ্যারে উদ্যোগ তো বেশি আমার তারই তো উদ্যোগ। হুদা। মানে এটি আপনি কি মনে করছেন, এই যে ভাবি এত কষ্ট করে সংসার ছেলেমেয়েদের লালন পালনের পরে যে গরু লালন পালন করে সংসারের একটি বাড়তি আয়, এটি আপনার কেমন লাগে বা আপনি কিভাবে এটি নিছেন? ভালো লাগে দেখি, তার কোনো কোনো ই করি না, গরু পালক না, মন চাইছিলাম গরু বেছিলাম, কিন্তু না, হ্যাঁ তো আমার ব্যস্ত দেয় না, বেঁচে দেয় না? ব্যস্ত দেয় না। আচ্ছা, সে বেঁচে দেয় না যে গরুর সংসারে আয় আছে। হয় আছে। কেন আপনি বেঁচতে চেয়েছিলেন? ওই ঝামেলা, মহিলাকে মানুষ কাজ করবো, এই জন্য। আচ্ছা আচ্ছা, মহিলা মানুষ কাজ করবে, কিন্তু যে করে তিনি তো ভালোই লাগে, হ্যাঁ। তার তো ঝামেলা নাই। না, সংসারে যে এই যে বাড়তি আয়, সংসার চালাচ্ছে, আপনি কি এই যে গরু বিক্রি করছেন এখন যে সে করছেন, সংসারে তো একটা বাড়তি আয় আছে, অবশ্যই আছে, আছে না? অবশ্যই। আপনার দোকানের সমান সমান না বেশি? দোকানে কয়টা, তার চেয়ে বেশি 2 গুণ বেশি হয় আমার, এনে এটা না হইলে দোকানের চেয়ে এটা 3 গুণ বেশি? না হইলে পাতাম। তাহলে তো মনে হচ্ছে যে আপনার ভাবি বলেন না যে তার দোকান ছাড়ো? দোকান কয়টা পাই? হ্যাঁ, সারাদিন দোকানটা ভাবি কি বলেন না যে আপনি দোকান বন্ধ করে খামার দেখো? অনেক সময় দোকান বন্ধ করিতে হয়, ঘাস কাটতে হয়, ঘাস কাটি দোকান বন্ধ, দোকান চালু হয়ে দোকানে প্রফিট বেশি থাকতো, তাহলে দোকানে চালাইতাম, গাড়ি বাদ দিতাম। আচ্ছা আচ্ছা, এখানে প্রফিট আছে। মানে সারা বছর সারা মাস খাইয়া দেয়া আমার একটা জায়গা সব সমান ঠিক থাকে, সারা বছর সব ঠিক থাকে। আমার বছর শেষে একটা যে বাছুর, ওইটা আমার আয়। বাছুরটা নিট আয়, ওই বাছুর বিক্রি করে আসে। বছরের শেষ পর্যায়ে আমার বাছুরটা আয় থাকে। বাছুর আছে, দুধ বিক্রি করে সংসার গরুর খরচ চলে, বছর শেষে বাছুর দেয় আয়। আচ্ছা, তাহলে ভালোই আয়। বছর পরে দেখা গেল 20, 50, 60, 70। এটা তো আপনি 2টা থেকে আয়, যদি আরো একটি বাড়তি পালন করতেন তো আরো আয়টা আরো বেশি হতো না? হয়তো আমি তাই করতাম, 3 টাকা বেশি ছিল আমার, আরো একটা করতাম, কিন্তু জায়গার অল্প জায়গা আমি পারি না, জায়গার অভাব। জায়গার অভাব, স্বল্প জায়গার কারণে আপনি এই জায়গায় আটকে গেছেন। যদি ভবিষ্যতে জায়গা হয়, এরকম চিন্তা ভাবনা আছে জায়গা আবি বৃদ্ধি করার? যদি আল্লাহ না করে, যদি আল্লাহ পাক দেয়, ছেলে যেহেতু একটা ডাঙর হয়েছে, ও চিন্তা ভাবনা আমার অন্য, যদি হয়, কারণ আমার তো বয়স এখনো প্রাপ্ত বয়স, আমি এখনো গায়ে শক্তি অনেক, একাই অনেক কিছু করতে পারি, অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারি, গায়ে শক্তি অনেক কিছু আছে, কিন্তু আমার এই যে সংসারে 2 ছেলে মেয়ে, 2 ছেলে, হ্যাঁ, আচ্ছা, তারপরে এই 2 গরু, 2 ছেলে, এটাও মনে হয় 2টা ছেলের মতো। ছেলে তো কম না, ছেলে তো কম না, কোনটাকে বেশি যত্ন করেন? যত্ন ছেলে মেয়ে যেমন যত্ন করি গরুর এমন যত্নই করতে হয়। হ্যাঁ, এমন একই যত্ন করতে হয়। ছেলে তো ক্ষুধা লাগলে আম্মু খাবার দাও, গরু ডাক দিলে খাওয়ান টাউন লাগে, গরু ডাক দিলে খাবার দিতে হয়, গরু ডাকে ডাকবো না, যে সময় ক্ষুধা না। এই লাগবে গরু ডাকবো। ক্ষুধা লাগে কিভাবে বুঝেন সেটা তো জানা যাবে? ডাক দিলে বোঝা যায় যে ক্ষুধা লাগছে। এই যে লাস্টে গাবিটা, এটা কি জাতের গাবি? এটা অস্ট্রেলিয়ার গরু। এটা অস্ট্রেলিয়ান। হ্যাঁ। আপনার কাছে কতদিন? আমার কাছে আজকে 3 বছর। 3 বছর। হ্যাঁ, 3 বছরে কয়টা? 2টা বাচ্চা দিছে। 2টা। এর আগে দিছে? হ্যাঁ, এটা আরেক বাড়িতে আবার দিছে, পাশে প্রতিবেশী। এই এখন যে লাস্ট বাচ্চা, এটা কততম বাচ্চা? এটা 4র্থতম বাচ্চা। 4র্থতম।
আচ্ছা, যে কত দিয়ে কিনছিলেন স্মরণ আছে? 1,25,500 টাকা দিয়ে কিনছি। 1,25,500। হ্যাঁ। কত কেজি দুধ পাচ্ছেন আপনি এই শুরু থেকেই? এই শুরু থেকে আগের বিয়ে নিয়ে পাইছিলাম 7 কেজির মতো না, কিন্তু এখন পাই 8-9 কেজি। 8-9 কেজি। এটা বাচ্চা তো আছে। এই যে বাচ্চা পাইছেন কয়টা? বাচ্চা 2টা পাইছি। বিক্রি করেছেন? না, এটা আর একটা বিক্রি করছি। একটা বিক্রি করছেন। একটা বিক্রি কত করছি টাকা? 50,000 টাকা। 50,000। এটাও তো দেখতেছি মাশাআল্লাহ ভালোই। হ্যাঁ এটা সার বাচ্চা না? হ্যাঁ না না দাম কমই আছে। বকনা? হ্যাঁ হ্যাঁ, এটা বকনা। ও, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা হলে তো দাম আর বেশি। আচ্ছা, বেশ ভালোই। বাচ্চাটা বয়স কত? বাচ্চার বয়স 3 মাস। 3 মাস। হ্যাঁ। ও, বেশ ভালোই। আমরা আবার পরেরটা সম্পর্কে জানি, আমাদের কাছে যেটা আছে এইটা সম্পর্কে বলেন। এটা এটা আপনার ওই দুইটা যে- গাবি কিন্তু বডি ফিটনেস ভালো, হ্যাঁ, বড় এটা- সাইজের। এটা ওর মায়ের কিনছিলাম 70,000 টাকা দিয়া। 70,000। এটা এটা নানির কিনছিলাম 70,000 টাকা দিয়া। নানিরই কিনছেন? ওর মায়ের বেচে লাইছিলাম, একটু দোষ ছিল, তখন ওর পাইলা দুইটাই দাম দি পাইলা ই করলাম বাচ্চা ও থেকে। আচ্ছা, আর নানির কাছ থেকে মা হইছে, হ্যাঁ, মার নাতিন বাচ্চা, নাতিন এটা কিনছেন নানিরে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেশ ভালোই। নিজের খামার থেকে তৈরি করা একটা গাবি, বেশ চমৎকার একটা গাবি দেখতেছি আমরা। বডিটা বেশ তরতাজা, বেশ ভালোই। দুধও কিরকম হয়? দুধ 7-8 কেজি হয়। 7-8 কেজি। হুম। ও আচ্ছা, এটা কততম? এই যে বাচ্চাটা দেখলাম প্রথম বিয়ান এটা। এটা প্রথম। হ্যাঁ। ও, বাচ্চাটা কয় মাস বয়স? বাচ্চাটার 3 আমরা মাস। একটু বাচ্চাটা ওই দেখাচ্ছি। সাদাটা। ও, এটার ওই সাদাটা? হ্যাঁ হ্যাঁ, এটা ওই ও সাদা। আচ্ছা আচ্ছা, ওইটাই সাদাটা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আপনি বলছেন যে এটি কত কেজি দুধ হয়? দুধ কত কেজি হয়? দুধ তো সকালে 7 কেজি, বিকেলে 3-4 কেজি। তার 10-11 কেজি পাচ্ছে সারাদিনে। সারাদিনে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো 10-11 দুধ পাচ্ছেন, বেশ ভালোই তো। গাভীরা আপনার যেহেতু এর নানির কিনছেন, এটা কিনে নেয়, নিজে তৈরি করেছেন, এখন এইটার বাজার মূল্য কিরকম হতে পারে? এটার বাজার মূল্য এটা কইতাছে 2 লাখ টাকা দিব, কিন্তু আমি তাও দিতাম না। 2 লাখ টাকা বলতেছে? হ্যাঁ, কিন্তু তাও দিতাম না। আপনি তো বিক্রি করবেন না, বিক্রি কিন্তু করবো অনেকে না। বলছে যে পছন্দ এটা আমার পালার শখ। পালা শখ, যেহেতু নিজেই তৈরি করেছেন। নিজে তৈরি করছি। দর্শক দেখুন, চমৎকার একটি গাবি আমরা দেখতেছি। আচ্ছা, একটু সামনে আসেন। এবার আপনার কথা আমরা জানলাম, আপনার গাবি সম্পর্কে বেশ ভালোই তথ্য দিলাম, কথা বলছি। ভবিষ্যৎ কি পরিকল্পনা করছেন? ভবিষ্যৎ পরিকল্পনা, ছেলে বড় হইব, ছেলের লেখাপড়া করাইলে যদি একটু বাইরে করে পাঠাই পারি। ও, বিদেশ পড়ানোর চিন্তা ভাবনা করছেন? চিন্তা ভাবনা করছি, তো আল্লাহ বাসাইলে গরু সংসার চললো, পোলার ভবিষ্যৎ পোলার বিয়ে করাইলাম। না না, খামার কি বড় করবেন কিনা? আমার বড় করার জাগার ইয়ে করতে পারতাছি না, জাগার জন্য জাগার জন্য পারতাছি না, এই জন্য ওই যে আরেকটা গাবি বিক্রি করে নিলাম, জায়গা নাই দিয়া। 3টা ছিল। মানে গাবি আপনার পালার শখ আছে ঠিকই, কিন্তু জাগার কারণে ই করতে পারতাছি না, বাড়াতে পারতাছি না। সর্বোপরি একটা জিনিস বলেন তো, আসলে কি গরু পেলে লাভ হয়? লাভ না হইলে কি গরু পালি? অনেকেই তো বলে যে লস হয়, Loss- কেন বলে তারা? অনেক যারা লস খায় এরা তো বিক্রি করে নিষ্পত্তি করে লাই। তো আমার সামনে তো ভবিষ্যৎ খারাপ হইতেছে, দেখি তো আমি আশা করতেছি যে পালার জন্য, রাখার জন্য। খারাপ করতেছে। হ্যাঁ, মানে লাভ না হলে তার আপনি পালতেছেন না, পালার সহিত থাকলে না। কিন্তু ওরা বলে যে লস হয়। কেন বলে এটা? আসলে যে ওরা পালতে পারে না দেখে এই জন্য পালতে পারে কি না জানি না, কিন্তু গরু হয়তো ভালো পড়ে না, এই কারণে। বা দুধে কম দেয়। দুধ যদি জাত ভালো হয় তাহলে সংসারটা ঠিক মতন চলে। আচ্ছা, আর একটা জিনিস বলেন যে আপনি যেহেতু এই গরু লালন পালন করতেছেন, সন্তানও লালন পালন করছেন, সব মিলে এটা আপনার সমস্যা হয় না দুইটা না না না, একসাথে? সমস্যা হয় না। মানে কষ্ট বেশি করতে হয় না, পরিশ্রম বেশি হয় না? পরিশ্রম তো একটু করতেই হইব, পরিশ্রম ছাড়া তো আর হইতো না। এটা কিভাবে সময়টা দেন আসলে? সময়টা দিয়ে ওর আব্বু ঘাস কেটে আনে, সকালে আমি যাও রান্না করে লাই, আচ্ছা, তখন ওই যে গরু আইয়া হ্যাঁ আবার গোবর টোবর ফালাইতে থুয়ে যায়। আমার একটু অনেক পরিশ্রম কম হয়ে হয়, সময় দেয় একটু বেশি। আগে অফিসে ছিল, সময় বেশি দিলে আপনার পরিশ্রম কম কম হয়, আর সময় কম দিলে আপনার আমার পরিশ্রম পরিশ্রমটা বেশি। বেশি হয়। ও আচ্ছা আচ্ছা। আগে অফিসে আছিল, হাসপাতাল চাকরি করছে, দীর্ঘ 15 বছর করে আইছে, কিন্তু এখন 2 বছর ধরে আয়া পড়ছে। আচ্ছা, আপনার মতো যারা নারী উদ্যোক্তা হতে চায়, নতুন করে যদি আপনার মতো কেউ করতে চায়, আপনি বেসিক্যালি তো করতেছেন যে সংসারের আয়, বাড়তি আয়ের জন্য এটা করতেছেন, তাই না? হ্যাঁ, হ্যাঁ, বাড়তি আয় আপনার মতো যারা নারী আছে, তারা যদি এটা করতে চায়, তাহলে আমি আরো উৎসাহ দিমু যে এই জিনিসটা ভালো কইরা দাও, এটা দিয়া তুমি ভবিষ্যতে 2টা টাকার মুখ দেখবা, বা আয় দেয় আমি চলতাছি সংসার, আমার আয় দেয় হইতাছে, আমি সামনে ঘর দুয়ার দৌড়মু, আল্লাহ যদি বাঁচায়। কিরকম লাভ হয়েছে, আপনি কি করতে আমি পারছেন? 1,70,80,000 টাকা লাইন দুধ খাইও মানে সংসার চললো। আমি বছর শেষে থাকে? না, আমি 5-7 বছর হইব গরু পালছে, 1,70,000 টাকা লাগে আমি জমাইছি।
ও আচ্ছা, সব খরচ বাদে সংসার খরচ। আমার ইয়েতে নাকি আমি জমাইছি, ও সংসার চালাইও 1,70,000 টাকা হ্যাঁ, জমাইছেন। জমাইছি। আচ্ছা আচ্ছা, বেশ ভালোই। ভবিষ্যতে তো হ্যাঁ, বলছেন আমরা যে দুধ বিক্রি করতেছি, বীমা দিতেছি, দুধ বিক্রি করতেছি, কিস্তি দিতেছি, দুধ বিক্রি করতেছি, সঞ্চয়ে কিছু বাড়াই থইতেছি, এই দিয়ে তো সংসার, এই গরু দিয়ে তো আয় আচ্ছা, যায়। একটা সংসার, আপনার তো 4 জনের সংসার সংসার, একটা সংসার ভালোভাবে চলতে গেলে কয়টা গাভী হলে এইরকম চলা ভালো? দুধ যদি দেওয়ার গরু, দুধের গরু হয় তাহলে একটা গাভী দিয়ে এমন 4 জনের সংসার চলে যায়। আচ্ছা, এটা 10টা লাগে না, গরুর মতন গরু একটা হইলে যথেষ্ট। সেটা কয় কেজি এটা দুধ যদি দিতে মনে হবে? করেন সকালে 10-15 কেজি দুধ হইলো, 15 কেজি নিচে, বিকালে 27 কেজি হইলো, সংসার দুমসে চলে যাবে আল্লাহর রহমতে। গরু বাছুরের খরচ চললো, সংসার দুমসে চলে যাবে, আচ্ছা, কোনো অভাব অনটন থাকবে না। কোনো অভাব থাকবে না। ঠিক আছে ভাবি, আপনার কথা শুনে, এই খামারের কথা শুনে বেশ ভালোই লাগলো। যারা আজকে ভিডিও দেখবে, আপনার মতো যারা এই যে নারীরা আছে, যদি আপনার কথা শুনে গরু পালন করে নিশ্চয়ই লাভবান হতে পারবে। হ্যাঁ। আচ্ছা, আপনার একটু ছোট্ট পরামর্শ, পরিশ্রম ছাড়া তো যারা আর যদি এরকম শুরু করতে চায়, হ্যাঁ। আর তারা আসলে আপনার উৎসাহ কিভাবে হলো গরু পালন করলে? শুরু করতে হইলে ছোট দিয়ে শুরু করতে হইব। আর এটা যেহেতু রিক্সের ব্যাপার, এত টাকা দিয়ে রিক্স না নেওয়াই ভালো। ছোট গরু আনলাম আমি, ছোট গরুর তেনে যদি আয় দায় কইরা আমি পুঁজি কইরা একটু বড় করতারি, তাইলে আমার আয়টা একটু ভালো হইবে। ঠিক আছে ভাবি, কথা শুনে ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এতক্ষণ আমরা এই নারী উদ্যোক্তার কথাগুলি শুনলাম, এই শুনতেই পারলেন ওনার বিস্তারিত কথা আমরা জানলাম যে উনি কিভাবে এই সংসারের আয় বাড়ালেন এই গরু লালন পালন করে। তো এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তবে আমাদের সার্থকতা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।